ইংরেজি একদমই কঠিন নয়, শুধু সঠিক পদ্ধতি জানতে হয়। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আই এম অর্জুন অ্যান্ড ইউ আর ওয়াচিং ইংলিশ উইথ অর্জুন রয়। লেটস বিগিন। গাই ফক্স ডে বা বনফায়ার নাইট কি? দেখো, এই গাই ফক্স ডে বা বনফায়ার নাইট হলো ইংল্যান্ডে পালিত একটি ঐতিহাসিক দিবস, যা প্রতি বছর 5ই নভেম্বর পালন করা হয়। কেন পালন করা হয় এই দিনটি? দেখো, এই দিনটি উদযাপন করা হয় বা সেলিব্রেট করা হয় 1605 সালের গান পাউডার প্লট ব্যর্থ হওয়ার ঘটনাকে স্মরণ করে। সেই ষড়যন্ত্রে গাই ফক্স পার্লামেন্ট উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ধরা পড়ে যায়। কিভাবে উদযাপন করা হয় এই ঘটনা বা এই দিনটা? দেখো, বড় বড় আগুন বা বনফায়ার জ্বালানো হয়, আতশবাজি ফাটানো হয়, অনেক জায়গায় গাই ফক্সের কুশপুতুল বা এফিজি পোড়ানো হয়। সহজভাবে বললে, গাই ফক্স ডে হলো এমন একটি দিন যেদিন ইংল্যান্ডের মানুষ একটি বড় ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার আনন্দে উৎসব করে বা সেলিব্রেট করে। থ্যাংক ইউ।